হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি গরম ভাত দিয়ে বেগুনের ভর্তা দিয়ে ভাত খাবো, সাথে ডিম আর মুরগির মাংস। তাহলে আমি প্রথমে বেগুন ভর্তাগুলো বানিয়ে নেব। আচ্ছা, প্রথমে আমি মরিচ আর দিয়েছিলাম। এগুলো হচ্ছে শুকনো মরিচ দিয়েও বানানো যায়, আবার কাঁচা মরিচ দিয়েও বানানো যায়। আমি শুকনো মরিচ দিয়ে বানাচ্ছি। তারপর এখন পেঁয়াজগুলো মরিচের সাথে মেখে নেব। এখন বেগুনগুলো মেখে নেব। এখন লবণ, পরিমাণ মতো লবণ দিব। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, সরিষা তেল দিলে অনেক মজা হয়। আবার অনেকে সরিষা বেটও দেয়। পরিমাণ মতো সরিষা দেব যাতে একটু সুগন্ধ হয়। অনেকে ধনে পাতাও দেয়। আমার ভর্তা বানানো হয়ে গেছে, আপনারাও বানিয়ে ট্রাই করবেন বাসায়। এই তো এখন শুরু করছি আমি। অনেক ভালো হয়েছে। মুরগির মাংসগুলা
বন্ধুরা, আমার খাওয়া শেষ। আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে নিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।